হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আয়ুর্বাংলা চ্যানেল। আজ আমরা এই ভিডিওতে বাসা অবলহ প্রিপারেশনের প্রসিডিওর সম্পর্কে জানব। এটি মূলত বিভিন্ন রেসপিরেটরি ডিজঅর্ডার যেমন কফ, কোল্ড, অ্যাজমা, ব্রঙ্কাইটিস এবং অ্যাবডোমিনাল পেন, ব্লিডিং ডিসঅর্ডার, ফিভার, কার্ডিয়াক পেন ইত্যাদিতে ইউজ করা হয়। এর পাশাপাশি এটি ব্রঙ্কোডাইলেটর এবং অ্যান্টিমাইক্রোবিয়াল হিসাবেও কাজ করে। এছাড়াও এটি সাইনোসাইটিস এবং অ্যালার্জিক রাইনাইটিস ট্রিটমেন্টেও ইউজ করা হয়। তো এটি প্রিপারেশনের প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্টসগুলি হলো বাসক পাতা, 200 গ্রাম সুগার ক্যান্ডি, 100 গ্রাম হানি, 25 গ্রাম পিপ্পলি চূর্ণ এবং 25 গ্রাম ঘি। প্রথমে কিছু বাসক পাতা নেব এবং সেগুলিকে থেতলে পেস্ট বানিয়ে তার সঙ্গে জল মিশিয়ে সেটি বয়েল করে তার থেকে 200 ml মতো বাসক পাতার কথ বানিয়ে নেব এবং কথটিকে ছেঁকে নিয়ে তার সঙ্গে 200 গ্রাম মতো সুগার ক্যান্ডি মিশিয়ে সেটিকে পুনরায় বয়েল করব যতক্ষণ না সেটি সান্দ্র এবং গাঢ় হয়ে আসে। এবার সলিউশনটি প্রিপেয়ার হয়ে গেলে তার সঙ্গে 25 গ্রাম মতো ঘি এবং 25 গ্রাম মতো পিপ্পলি চূর্ণ মিশিয়ে নেব। এরপর সলিউশনটিকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব এবং সলিউশনটি ঠান্ডা হয়ে আসলে তার সঙ্গে 100 গ্রাম মতো মধু মিশিয়ে সেটি পুনরায় মিক্সড করে নেব। তাহলেই বাসা অবলহ প্রিপেয়ার হয়ে যাবে। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং। আজ এই পর্যন্ত।